একটা ভিডিও এদিকে এই ছেড়ে ভাই তো দাঁড়ান বসে দা আস্তে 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 এই যে কুকুরটা ও আমাকে দেখে দাঁড়াইছে আর কি এখানে। এখন ওর পায়ে যে ভাঙে গেছে পাটা, যায় না আমাকে কি কিছু আইনা দিতে পারবেন এই দোকান থেকে? আমি টাকা দিই, আনা তো ও চলে যাবে। ও না গেলে বাজারেই থাকছে। ও আর এখানে কিন্তু আইসে মনে হয় আপনারা দেখছেন, নাহলে এত দূর আইতে না। এই 2 পিস রুটি আর কলা নিয়ে আসে না, যদি কলা টলা খায়। কলা খাইবে না ভাই, বিস্কিট নিয়ে আসে, রুটি আইনেন, শুধু রুটি খালি 2-3 পিস রুটি নিয়ে আসেন। বেশিবেলা তো মুরগি ফার্মের পেডি আছে না, খাইয়ে খাইবে। সেইয়া তো এখন পাবে কোথায়? কুকুর হলো সবচেয়ে প্রভুভক্ত প্রাণী, যত প্রাণী আছে তার ভিতর থেকে। আনছেন না? খাবে এনে বাজারে ঠিক গেলে বড় লোক কি খাবার খায়, ওই মুরগি পেডি উঠি খায়। নে খাবে। এই দেখছেন খাইতেছি। অসুস্থ তো এই জন্য আর কি, একদম সেম মানুষের মতো। মানুষ অসুস্থ হলে যেমন খাইতে চায়। আপনি এটা রাখেন, হ্যাঁ ওই একটা আছে, আমি ওইটার ইয়া করে আসছি। তো এই একটা খাইতেছে, আর দূর থেকেই দেখতেছি সামনে আরেকটা আছে। তো ওই কুকুরটারও সমস্যা, পা ভাঙা। আর এই যে কুকুরটা, ওরও সমস্যা, ওরও পা ভাঙা সমস্যা নেই। ওরও পা সমস্যা, পা ভাঙা, দুই পাটা সমস্যা। ওরও কি যেন একটা ঘা হয়েছে, তার কারণে দেখতেছি যে হাঁটতে করতেছে না। ও হাঁটতেই পারে না, এরকম একটা অবস্থা। আসলে ওর গায়ে হাত দেওয়া বোধহয় ঠিক হবে না, ওই কুকুরটার মতো। এইটার আবার নিয়ে আইছেন? এর হাতটার সমস্যা দিছেন, ওরে 2টা দিছেন? আচ্ছা, আরো খাওয়ানোর দরকার ছিল যদিও। আরো লই তাহলে আনেন, তাহলে আরে আপনি পারবেন কষ্ট করে আনতে? নিয়ে আনেন তাহলে, আরো নিয়ে আনেন। আচ্ছা, তো এই একটা, এই নে ধরো, এই নে, এই ধর, একটা এটা ও খাবে। এই ও খাক, মারামারি করিস, দুজনে মারামারি শুরু করে দিছে। এই আয় তুই এদিকে আয়, এই শোন, তুই এদিকে আয়, শোন, ওইটাই এটাকে ইয়ে করে। আসলে ওদের ভিতরে রিস যে একটা ব্যাপার, সেই রিস ব্যাপারটা থাকে এই সমস্ত প্রাণীদের ভিতরে। আর ওকে ভয় দেখে আপনার লাভ কি? ওকে ভয় দেখে আপনার লাভ কি? তো ও এখানে আছে, আর সামনের যেটা আরেকটা, এই সামনের এটা এখানে আছে। এই যে দোনোটারই ক্ষুধা আর কি। আনছেন? তাহলে আপনি একটা কাজ করেন, আমি 2টা ওইটারে দিই, হ্যাঁ, আর আপনি 2টা এইটারে দেন। আপনি ওইটারে গিয়ে দেন, আমি এইটারে দিই, বরাবর একটা আরেকটা সহ্য করতে পারেন। এই নিন। তো খাইতেছে আর কি। আসলে এতে যথেষ্ট না বোধহয়, এই 3-4টা করে রুটি যথেষ্ট না, এমনি আরও ক্ষুধা আছে, পেট একদম খালি। একটু খাই বলতেছি।
আর দিচ্ছেন খাইতেছে? আচ্ছা ও খাইতেছে আর কি। মানে উটার মতো এইটা না, এটার গায়ে এখন মতো হাত দিতে দেয় না আর কি। ও খাইতেছে আর তোর একটা বাচ্চা এনে। আপনার কষ্ট দিলাম হ্যাঁ? এটার খাওয়া, এটার খাওয়া সেই ইয়ে করিস না তুই চলে ও চলে আসতেছে আমার সাথে সাথে। কি চলে আসতে হয়েছে এই পর্যন্ত? হ্যাঁ এই পর্যন্ত চলে আসতে হয়েছে দেখি